হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো আমি এখানে শিমুল মাছের তরকারি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপর ওতে লবণ, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রেখে দিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে যেতে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। তো ওদিকে আমি পুঁই পিটুলি আলাদা একটা রান্না করব। তো সেটার জন্য আমি পুঁই পিটুলিটা ইন্ডাকশানে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো আমার মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তো মাছটা দিয়ে 2 মিনিট রেখে আবার আমি উল্টে দিলাম, অন্য পিঠটা দিয়ে দিলাম। এই পিঠটা হয়ে গেছে। তো আবার একটু 2 মিনিট নাড়াচাড়া করে এটা আমি তুলে নেব। নিলে আমার মাছ ভাজাটা হয়ে যাবে। তো থালায় আরও আছে দেখতে পাচ্ছ, ওগুলো তারপর দিয়ে দেবো, দিয়ে রান্না করব। তো আমি ওই ইন্ডাকশানে ওই পুঁই পিটুলিটাতে লবণ দিয়েছি, লবণ দিয়ে সেদ্ধ করব। তো দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করছি, আমার হয়েই আসছে 2 মিনিট, কারণ মাছটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো দেখো মাছটা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব, নিয়ে অন্য মাছগুলো দিয়ে দেবো। তো আমার মাছটা তোলা হয়ে গেছে। তো এবার আমি কড়াইতে অন্য মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ ভালো করেই ভাজবে। তো এদিকে আমার পুঁই পিটুলিটাও হালকা সেদ্ধ হয়ে গেছে। তো একটু ভালো করে নেড়ে নেব, নিয়ে আরেকটু সেদ্ধ করব। তো তারপরে এবার দেখো ওদিকে আমার 2 মিনিট হয়ে গেছে, গিয়েছে। তো আমি আরেকটা পিঠ উল্টে দেবো। দেখো আমি উল্টে দিয়েছি পিঠ। তো আমার মাছটা 2 মিনিট হয়ে গেছে। তো আমি এবার মাছটাকে তুলে নেব। তো মাছটা প্রচুর ঠিক আছে তেলটা। বেশি লাল লাল করে ভাজবো না, আর বেশি করে এমনি। তো আমি এখন মাথাটা তুলে নিচ্ছি, নিয়ে সবগুলোই তুলে নেবো একটা একটা করে। নিয়ে মাছের আলুটা আমি ভেজে নেব, ভেজেই রান্না করব। তারপরে মাছের আলুটা ভেজে তুলে নিয়ে তারপর পেঁয়াজটা দিই। তো এখানে দেখো মাছের আলুগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে ওতে একটু হালকা করে লবণ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার একটু লবণটা দিয়ে দেবো। লবণটা অল্প, মানে স্বাদ মতো, পরিমাণ মতো। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা একটু লাল লাল হয়ে গেলে, 2 মিনিট লাগবে, হয়ে গেলে আমি তুলে নেব। তো আমার 2 থেকে 3 মিনিট হয়ে গেল। তো এবার দেখো আলুটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি আলুটাকে তুলে নেব। আলুটাকে দেখে একটু সাদা সাদা মনে হচ্ছে, তাই একটু হলুদ দিয়ে দিলাম। আমি ভাজার সময় হলুদ দিইনি, তাই অল্প করে দিয়ে দিলাম। মাছগুলো দেখো কত সুন্দর লাগছে। এবার আমি আলুটাকে তুলে নেব, নিয়ে তারপর কড়াইতে যা দিচ্ছি তোমরা দেখো। তো এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা আর টমেটো। আর এখানে আছে আদা আর রসুন বাটা পরিমাণ মতো। তো আমি এখানে ফোড়নে গোটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। বেশিক্ষণ নয়, 1 মিনিটেরও কম। একটু হালকা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এর সব পেঁয়াজের সঙ্গে পেঁয়াজের কালিও আছে, চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এবার পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না লাল হবে ততক্ষণ নাড়াচাড়া করেই যাবো।
করে পেঁয়াজটা ভালো লাল লাল হয়ে আসলে তারপর আমার পেস্টগুলো দিয়ে দেবো। তো ততক্ষণ 2 মিনিট ভাজা ভাজা হোক। তো আমার 2 মিনিট পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এতে রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে রসুন, যতক্ষণ রসুনটা ভাজবো মানে রসুন থেকে যেন কাঁচা গন্ধটা চলে যায়, এতক্ষণ ধরেই ভাজবো। তো পেঁয়াজটা দেখো লাল লাল বেশ হয়ে গেছে। এবার আমি এতে রসুন বাটা দেবো। রসুনটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব আর একটু, যাতে রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো পেঁয়াজ আর রসুনটা বেশ 3 থেকে 4 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি, যাতে রসুনের গন্ধটা চলে যায়। তো রসুনের গন্ধটা চলে গেছে, আর নেই। তো 3 থেকে 4 মিনিটও হয়ে গেছে। তো এবার আমি এতে দিয়ে দেবো টমেটো কুচি। এটাও পরিমাণ মতো বলতে আমি 2টো টমেটো দিয়েছি। দিয়ে এর সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে তারপর এবারে স্বাদ মতো লবণ দিয়ে আরও 3-4 মিনিট নাড়াচাড়া করব। লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে একটু নাড়াচাড়া করব। করে গ্যাসের ফ্লেমটা একটু মানে কমিয়ে দেবো, দিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে কষাবো। আমার এদিকে পুর ভিটুলিটা হয়েই এসছে। এটাকে এবার ঢেলে নেব। একটা জায়গায় জল ঝরতে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আমার 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, ওটাও বেশ গ্রেভির মতো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব 1 মিনিটের জন্যে। নিয়ে তাতে এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। তো আমি এখন এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা তোমাদের ঝাল মতো, আমরা যেমন ঝাল খাই তার জন্য অনেকটা ঝাল দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এতে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দেখো আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো এবার এতে জল দিয়ে দিয়েছি, দিয়ে 5 মিনিট মানে মশলাটাকে ফুটতে দেবো, যাতে মশলাটা থেকে তেল ছেড়ে যায়। গেলেই আমি ওতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখো মশলাটা বেশ ভালো করে ফুটছে, কষাটা। তো ওর থেকে তেল হালকা হালকাই ছাড়ছে, দেখো ভালো করে। তো তেলটা ভালো করে ছেড়ে গেলে আমি ওতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে গেছে। তো ওতে এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো, পরিমাণ মতো জল দেবো, কারণ আলুটা ভেজে রাখা হয়েছে। তো আমি জল ঢেলে দিয়েছি, দিয়ে গামলাতে করে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। তো এবার আমি কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার পুঁই ভিটুলিটা করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো কড়াইতে তেল দিয়ে ওতে শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো 1 মিনিটের মতো। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এগুলো মাছের তেল, শিমুল মাছের, তো সেটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব। করে
তারপর এতে আলু বেগুনটা ভালো করে ভেজে নেব। আলু আর বেগুনটা আমার দেয়া হয়ে গেছে, তো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এতে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। তো আমার এদিকে তরকারিটাও ফুটে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে বলে আমি এতে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটু জিরের গুঁড়ো ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এদিকেও তো আমার সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো আমার তরকারিটা বেশ অনেকক্ষণ ধরে ফুটছে, এবার হয়ে এসছে। এবার এতে জিরের গুঁড়ো দিয়ে দেবো। দেখো, জিরের গুঁড়োটা দিয়ে 5 মিনিট ফুটিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো আমার 5 মিনিট হয়ে গেছে, তো এবার ধনেপাতা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নামিয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও।